নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কবিতা একটি সন্ধ্যা, কলমে দেবদাস পাঠক। হেমন্তের শেষ বেলা পশ্চিমের নগণ্য শহরে শীতের আমেজ রেখে চলে গেল অনাত্মীয় দিন। বিশীর্ণ পাহাড়ি নদী, লাল বালি, স্তিমিত সূর্যের করুণ বিদায় স্পর্শ ম্লান হল ঝাউয়ের শাখায়। শিরশির হাওয়া দিল সাঁওতাল, একটি মিথুন ঠান্ডা জলে পা ভিজিয়ে সোনালি বালিতে ছাপ এঁকে দূরের গ্রামের দিকে চলে গেল আল পথ বের। হালকা কুয়াশা এসে ঢেকে দিল ঘন শালবন, ইথারের ঘন স্তরে মৃদু আন্দোলিত দূরগামী মানুষের অর্ধস্ফুট স্বর গেল শোনা। মন্থর ঘন্টার ধ্বনি গৃহমুখী মহিষপালের, শব্দহীন মুহ্যমান দীর্ঘ মুকালিপ্টাসের শাড়ি পৃথিবীর কবরের পাশে। মন্ত্রের শেষ বেলা পশ্চিমের নগণ্য শহরে শীতের আমেজে রেখে চলে গেল অনাত্মীয়টি। বিশীর্ণ পাহাড়ি নদী, লাল বালি, স্তিমিত সূর্যের করুণ বিদায় স্পর্শ ম্লান হল ঝাউয়ের শাখায়। প্রহর খানেক পরে মহাবীতির পরপারে কুয়াশার পথ কেটে চাঁদ এলো বিষণ্ন বিধুর। আর জানো সুচরিতা, হঠাৎ কি করে সে সময় তোমার আবছা মুখ ফিরে এলো আঘাতের মতো। কুয়াশার ভিড় ঠেলে তবু সেই পরিচিত মুখ সুচরিতা, ক্ষমা করো, মনে আনা গেল না কিছুতে। অবুঝ দুঃখ আছে, স্মৃতি নেই এতটুকু, আর এখন অনেক রাত। হিংস্র সাপদের ডাকে স্বচকিত দূরের পাহাড়। প্রহরখানেক পরে মৌয়াবিতির পরপারে কুয়াশার পথ কেটে চাঁদ এলো বিষণ্ন বিধুর। আর জানো সুচরিতা, হঠাৎ কি করে সে সময় তোমার আবছা মুখ ফিরে এলো আঘাতের মতো। কুয়াশার ভিড় ঠেলে তবু সেই পরিচিত মুখ সুচরিতা, ক্ষমা করো, মনে আনা গেল না কিছুতে। অবুঝ দুঃখ আছে, স্মৃতি নেই এতটুকু, আর এখন অনেক রাত। হিংস্র সাপদের ডাকে স্বচকিত দূরের পাহাড়। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন। আর পরিশেষে অনুরোধ করি আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই রকম নতুন নতুন উপস্থাপনা সবার আগে আপনাদের কাছে পাবার জন্য। ধন্যবাদ।